আসসালামু আলাইকুম। আমি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল হাসান। এটা আমাদের ফ্যামিলি ফার্ম রাশিক অ্যাগ্রো, গাজীপুর সিটি কর্পোরেশনের 2 নম্বর ওয়ার্ডে এটা অবস্থিত। আমি 2019 সালে রিটায়ার করি। তারপর আমাদের ফ্যামিলি বিজনেসে যোগ দিই এবং তারপরে 19-এর শেষে 20-এর শুরুতে এই ফার্মটা শুরু। অনেকটা প্যাশন থেকে যে এই ফার্মটা করা। সো মেইনলি 2020-এ প্রথম গরু উঠাই এবং শুরু করি ফার্মটা 2020-এর থেকে বলা যায়। কেন ফার্ম শুরু করলাম? এটা আসলে অনেকটা প্যাশন থেকে। আমাদের ফ্যামিলি বিজনেসে যে ওয়ার্কাররা আছে, তো প্রায় 5-6 হাজার ওয়ার্কার আছে, সবাই তো আসলে কোরবানিতে ছুটিতে যায় না। তো ওদের জন্য প্রতি বছরই কিন্তু বেশ কিছু কোরবানি করা হয়, আর যারা আমাদের নিজেদেরও গরু কোরবানি করা হয়। তো আমি রিটায়ার করার পরে আমার মাথায় একটা জিনিস এসেছিলো, 2019-এ আমরা বাজার থেকে গরু কিনে কোরবানি করেছিলাম। আমরা নিজেদের গরুটা নিজেরাই কেন পালন না করি? তো সেই থিম থেকে আসলে ফার্মটা করা এবং 2020-এ আমরা প্রথম গরু উঠাই। 20-এ শুধুমাত্র নিজেদের যে কোরবানির গরু ছিল সেগুলাকে আমি মোটা তাজা করি। রেজাল্ট ভালো হওয়ার কারণে তখন মনে হচ্ছে যে ঠিক আছে, আমি হয়তো বাণিজ্যিকভাবে করতে পারবো। এই জন্য 2021-এ আমি প্রথম বাণিজ্যিকভাবে করা শুরু করি, 21-এ এবং 22-এ। দিস ইজ মাই 3rd ইয়ার যেখানে আমি বাণিজ্যিকভাবে এই গরু মোটা তাজা করছি। এটা সত্যি যে এই অ্যানিম্যাল হাজবেন্ডারিতে আমার কোনো ফর্মাল এডুকেশন নাই। হাউএভার আউট অফ প্যাশন এটা শুরু করলেও আমি শুরু থেকেই এক্সপার্টদের ওপিনিয়ন নিয়ে কাজ শুরু করেছি। আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিব। আমরা গরু উঠানোর আগে যে শেডগুলো করেছি, আপনারা সবাই গ্রাম দেশে যান, ছোটোখাটো ফার্ম আপনারা দেখেন, শেডগুলা বেশিরভাগ জায়গায় শেডগুলো হয় খুব নিচু, চারিদিকে বন্ধ, সর্বক্ষণ ফ্যান চালিয়ে রাখতে হয়। আমাদের শেড একদম ফাঁকা, ওপেন, প্রচুর বাতাস আসে, ফ্যান চালাতে হয় না এবং গরুগুলো আরামে থাকে। এটা শুরুতেই আমরা যখন গিয়েছি শিখেছি, যা দেখেছি ভুল দেখেছি, কিন্তু এক্সপার্টদের কাছে ভালো জিনিস শিখেছি। এটা আমাদের কোয়ারেন্টাইন শেড, এটাও সায়েন্টিফিক পশুপালনের একটা উপায়। হাট থেকে যখন আমরা পশু নিয়ে আসি তখন কোয়ারেন্টাইন শেডে মিনিমাম 15 দিন আমরা এটাকে অবজার্ভ করি। যদি কোনো রোগ থাকে রোগমুক্ত করি, আর না হলে 15 দিন দেখার পরে এটাকে টিকা দিয়ে এবং কৃমিমুক্ত করে আমরা মূল শেডে নিয়ে যাই। আর একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, আপনারা অনেক ফার্ম দেখেছেন, বেশিরভাগ ফার্মে কিন্তু খাবার স্থানটা অনেক উঁচু। ইনফ্যাক্ট আমরাও ভাবে শুরু করতে যাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ একজন এক্সপার্ট আমাদেরকে বললেন পশু তার পায়ের কাছ থেকে খায়, সৃষ্টিকর্তা তাকে তৈরি করেছেন এভাবে। সো আমরা আমাদের খাবার স্থানগুলো করেছি নিচু, প্রতিদিন পরিষ্কার করা হয়। সে যখন খাচ্ছে তার মাথা কিন্তু অনেক নিচের দিকে, তার পায়ের কাছে থাকছে। হোয়াট হ্যাপেন্স? এর ফলে তার রিকোয়ার্ড হরমোন সিক্রিয়েশন হয় এবং তার স্বাস্থ্য ভালো থাকে, তার হজম ভালো হয়। তো এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো শিখে তারপরে আমরা ফার্মিংগুলো করা শুরু করেছি। বিশেষ বৈশিষ্ট্য আসলে তেমন কিছুই নাই। আমি বেশ কয়েকটা ফার্ম ভিজিট করেছি, যারা সায়েন্টিফিক্যালি করেন তাদের কাছ থেকে শিখেছি। তাদের মতন তো ভালো করতে না পারলেও আমি তাদেরকে ফলো করি। আমাদের কিন্তু অনেক ভালো ভালো এডুকেটেড লোকজন এখন এই সেক্টরে আসছে, তারা জেনে শুনে শিখে ভালো কাজটা করেন। আমি তাদেরকে ফলো করি, এক্সপার্টদেরকে ফলো করি, এক্সপার্টদের ওপিনিয়ন নেই। তো আপনারা দেখবেন আমরা এই পশুগুলোর জন্য ভালো থাকার ব্যবস্থা করেছি, চেষ্টা করছি তাদেরকে ভালো ন্যাচারাল খাবার খাওয়াতে, অ্যাজ ন্যাচারাল অ্যাজ পসিবল।
হরমোনলেস খাবার খাওয়াতে, এবং সেভাবে করে আমরা তাদেরকে বড় করি। আর একটা জিনিস হচ্ছে ফ্যাটেনিংয়ের কয়েকটা মডেল আছে, 90 ডেজ মডেল, 120 ডেজ মডেল। আমরা সবচেয়ে বড় মডেলটাকে নিয়েছি। আমাদের এখানে সব গরু মানে 7-8 মাসের নিচে আমাদের কোনো গরু নাই। বেশ কিছু গরু আছে এটা 1 বছর পার, গত কোরবানির আগে বেশ কিছু গরু কেনা ছিল যাদেরকে আমরা এই বছর বিক্রি করব। সো আমরা ধীরে ধীরে গরুগুলাকে ফ্যাটেনিং করানোর চেষ্টা করেছি। আমরা ট্র্যাডিশনালি গ্রাম দেশে দেখেছি গরুকে জাউ ভাত খাওয়াতে। উই ডোন্ট ডু দ্যাট। এটা আমরা কখনোই জানতাম না, এক্সপার্টদের কাছে শিখেছি যে জাউ ভাত তো মানুষের খাবার, এটা তো পশুর খাবার না। সো উই ডোন্ট ডু দ্যাট। আমরা কি খাওয়াই? আমরা মেইনলি ঘাস এবং অন্যান্য দানাদার খাওয়াই এবং সাইলেজ খাওয়াই, ভুট্টার সাইলেজ। আমাদের আপনারা যদি এদিকে দেখেন, এখানে ধান ক্ষেত আছে। এই ধান ক্ষেতটা করেছি আমরা খড় পাওয়ার জন্য। খড় খুব ইম্পর্টেন্ট গরুর স্বাস্থ্যটা ভালো রাখার জন্য। সো আমরা মানিকগঞ্জে অনেক বড় একটা প্রজেক্ট নিয়েছি, যেখানে মানিকগঞ্জে আমরা ঘাস এবং ভুট্টা চাষ করি। সেখান থেকে নিয়ে এসে আমরা সাইলেজ করি। আপনারা দেখতে পাবেন আমাদের সাইলেজ সংরক্ষণ করার ভালো ব্যবস্থা আছে। আমরা প্রথমে সবাই সাইলেজ করে প্লাস্টিকের বস্তার মধ্যে রাখে, আমরাও তাই রাখতাম। তো আমরা একটা সমস্যা দেখলাম যে এখানে ইঁদুর কেটে ফেলে, ইঁদুর বস্তা ফুটা করে ফেলে এবং সাইলেজের কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তো আমাদের খরচ হলেও আমরা প্লাস্টিক ড্রামের মধ্যে সংরক্ষণ করি এবং আমি এক্সপার্টদেরকে দেখিয়েছি, দে সেইড যে দিজ আর অল হাই কোয়ালিটি সাইলেজ। তো আমরা এটা জেনে শুনে তাদেরকে এভাবে করে খাওয়াই। খাবারের ব্যাপারে যদি বলি, আমরা অ্যাজ ন্যাচারাল অ্যাজ পসিবল খাবারের চেষ্টা করি। আমি একটুকে বলছিলাম যে আমরা কোনো ধরনের জাউ ভাত বা এরকম কোনো কিছু খাওয়াই না, কোনো আর্টিফিশিয়াল খাওয়াই না। আমরা মেইনলি যেটা করি সেটা হচ্ছে কি প্রচুর ঘাস এবং সাইলেজ খাওয়াই, তার সাথে সাপ্লিমেন্ট হিসেবে আমরা কিছুটা দানাদার দিই। ইভেন দানাদারও যেভাবে সাজেশনটা দেয় আমরা তার থেকে কম দিই, মেইনলি খরচ কমানোর জন্য। আর আমরা দানাদার নিজেরা বানিয়ে নেই। আমরা যেমন গমের ভুসি, চালের কুড়া, দেন খৈল, তারপরে ডাইক্যালসিয়াম ফসফেট ডিসিপি, ভিটামিন মিনারেলস, দেন জিঙ্ক সলিউশন, এই জিনিসগুলা যেগুলা তাকে স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে, খাবার থেকে প্রোটিনটাকে এক্সট্রাক্ট করে তার মাংস বৃদ্ধিতে সাহায্য করবে, আমরা সেভাবে তাদেরকে খাওয়াই। ইউজুয়ালি গরু মোটাতাজা করার সময় মিনিমাম 1% অফ বডি ওয়েট দানাদার দিতে বলে। আমরা তার থেকেও কম দিয়েছি, যেহেতু আমরা লম্বা সময় ধরে 7-8 মাস 1 বছর ধরে পেরেছি, এই জন্য খাবার দানাদার আমরা কম দিয়ে মেইনলি ঘাস এবং সাইলেজের সাহায্যে বড় করেছি। অনেকে বলতে পারেন যে দানাদার কেন দেয়? দানাদার দিতেই হবে। দানাদার না দিলে, আপনারা যারা গ্রামে যান, গ্রামে দেখবেন কৃষক মাঠে একটা গরু দড়ি দিয়ে বেঁধে গেছে, আপনি তার যে স্বাস্থ্য, আপনি কখনোই ওই গরুটাকে কিন্তু কোরবানির জন্য পছন্দ করবেন না। কোরবানির জন্য যে সুঠাম স্বাস্থ্যবান একটু মোটাতাজা হবে, সেটা করতে হলে অবশ্যই দানাদার দিতে হবে। তো আমরা দানাদারটা নিজেরা বানিয়ে নেই এবং সেভাবে খাওয়াই, চেষ্টা করি অ্যাজ ন্যাচারাল অ্যাজ পসিবল খাবার দিতে। আমরা ভালো খাবার দিই, ভালো থাকার ব্যবস্থা করেছি, নিয়মিত টিকা দিই, এক্সপার্টদের ওপিনিয়ন নেই। অসুস্থ হলে আমরা ডাক্তারদেরকে দিয়ে চিকিৎসা করাই। আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্ট খুবই ভালো। গরু একেবারেই অসুস্থ হয় না, খুবই কম, সামান্য। তো ভালো ব্যবস্থা করেছি বলে আমাদের পশুগুলো ভালো কোয়ালিটির বলে আমরা আশা করতে পারি। তো আরও অনেকেই করছেন, আমি তাদেরকে ফলো করে এক্সপার্টদের ওপিনিয়ন নিয়ে কাজটা করছি। হ্যাঁ, আমরা চাই যে সবাই এখানে আসুক, দেখুক, দেখে পছন্দ করুক, তারপরে দরদাম হবে। তবে হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেকটা গরুরই ওজন ফলো করি, কারণ গরুটা পালার সময় আমরা কি খাওয়াচ্ছি, কতদিন ধরে কতটুকু সে বড় হচ্ছে, ওজন বাড়ছে কিনা, এই জিনিসটা আমাদেরকে ফলো করতেই হয়। তো কেউ যদি ওজন হিসাবে কিনতে চায় যে লাইভ ওয়েট কত, অবশ্যই এটা করা সম্ভব। আমাদের কাছে ওয়েইং মেশিন আছে, উই ক্যান অলওয়েজ ডু দ্যাট, এটা আমাদের কোনো সমস্যা হয় না। সো যে যেভাবে চাবেন, কেউ যদি পিস হিসাবে কিনতে চান এসে দেখতে পারেন, কেউ যদি ওজন জেনে নিতে চান আমরা ওজন জানিয়ে দিতে পারবো।
ঢাকায় গরু পৌঁছে দেওয়া সম্ভব, আমরা ঢাকায় ডেলিভারি করি। সবচেয়ে ভালো হয় যদি 3-4 দিন আগে নেন, দুজনের জন্য ভালো, রাস্তায় ভিড় কম থাকে, আর যিনি কোরবানি দিবেন তিনি পশুটাকে অ্যাটলিস্ট তার সাথে যে অ্যাটাচমেন্ট সেটা তৈরি হয়। সো আমরা প্রেফার করি কেউ যদি 3-4 দিন আগে যদি গরুটাকে ডেলিভারি চায় তাহলে আমরা ওখানে করে দিতে পারবো। ঈদের আগের দিনও করা সম্ভব, উই ক্যান ডু দ্যাট। আমি এবং আমার স্টাফ যারা আছেন আমরা প্রত্যেকেই শিখছি এবং আমরা অভিজ্ঞ লোকজনের কাছ থেকে শিখে ভালোভাবে পশুপালন করার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে আমাদের পশুগুলা যারা নেবেন তারা সন্তুষ্ট হবেন। ইনফ্যাক্ট গত 2 বছর যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা প্রত্যেকেই সন্তুষ্টি প্রকাশ করেছেন, আলহামদুলিল্লাহ। সো ভালো একটা পশু পালন করে কুরবানির উদ্দেশ্যে যারা নেবেন তারা যেন একটা ভালো পশু পান, আমরা সেই চেষ্টা করছি। আল্লাহ আমাদের এই চেষ্টাকে সফল করুক, আল্লাহ আমাদের এই চেষ্টাকে জারি রাখুক, এবং আপনারা যারা আমাদের কাছে আসবেন আমরা বিশ্বাস করি তারা একটা ভালো পশু পাবেন। ধন্যবাদ।